আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রসনার স্বাদের পক্ষ থেকে আমার আজকের আয়োজন বৈশাখী স্পেশালে আমি আপনাদের জন্য দেখিয়ে দেব মুনাক্কা কিভাবে তৈরি করতে হয়। বৈশাখী মেলাতে বা ছোট ছোট গ্রাম্য মেলাতে আমরা দেখে থাকি মুরালির পাশেই এই মুনাক্কার অবস্থান। আমি আগের এপিসোডে দেখিয়েছি মুরালি কিভাবে তৈরি করতে হয়। আজকে ঠিক একটু ভিন্নভাবে আমি দেখিয়ে দিচ্ছি মুনাক্কাটা কিভাবে আপনারা খুব সহজে বাসায় তৈরি করতে পারবেন। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমার লাগছে 2 কাপ ময়দা। আমি 2 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। এবারে দিব হাফ চা চামচ কালি জিরা, হাফ চা চামচ লবণ এবং 1 টেবিল চামচ ঘি। ঘিয়ের পরিবর্তে আপনারা সয়াবিন তেলও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন এটাকে একটু হাত দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। খুব সহজ একটি রেসিপি, কিন্তু খেতেও অসাধারণ। আপনারা একটু মনোযোগ দিয়ে দেখলেই সবাই ইনশাল্লাহ তৈরি করতে পারবেন। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি দেব রুম টেম্পারেচারে থাকা হাফ কাপ দুধ। অল্প একটু দিয়ে ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিয়ে আমি বাকিটুকু ঢেলে দেব। মোটামুটি সব উপাদান দেওয়া শেষ হয়ে গেছে। এ পর্যায়ে আমি দুধটা মাখিয়ে নিয়ে এর অবস্থানটা দেখে অল্প অল্প পানি অ্যাড করে এটাকে একটি কাই তৈরি করে নিব। কাইটি খুব নরমও হবে না, আবার খুব শক্তও হবে না। কাইটি আমার তৈরি হয়ে গেছে। আপনারা অবশ্যই হাত দিয়ে ভালোভাবে এভাবে করে মথে এই কাইটি তৈরি করে নেবেন এবং এ পর্যায়ে উপরে আবারও একটু ঘি মাখিয়ে নেবেন। আমি ভালোভাবে সব দিকে ঘিটা মাখিয়ে নিচ্ছি। এভাবে ঘি মেখে নেওয়া হয়ে গেলে একটি ভেজা কাপড় দিয়ে 30 মিনিট ঢেকে রেখে দিবেন। কাইটে আমি 30 মিনিট রেখে দেওয়ার পরে এখন 2 ভাগ করে নিচ্ছি। সমান 2 ভাগ করে একটু ময়দা ছিটিয়ে নিয়ে এটাকে মোটা আকৃতি করে একটি রুটি বানিয়ে নেব। রুটিটা বেশি আকারে মোটাই হবে, তা না হলে মুনাক্কাগুলোর সাইজ সুন্দর হবে না। রুটিটা বেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে কেটে দেখাবো। যেমন মোটা করে রুটিটা বানিয়ে নিয়েছি, আপনারা এইভাবে ঠিক বানিয়ে নেবেন। প্রথমে এইভাবে লম্বা লম্বি করে কেটে নিতে হবে। ঠিক এই আন্দাজে কাটবেন, আমি যেভাবে কেটে নিচ্ছি। এবারে একটু ঘুরিয়ে নিয়ে এগুলো সমান করে নিয়ে সোজা করে আবার এভাবে কাটতে থাকবেন। ভিতর দিকটা মচমচে শক্ত থাকে, ওপরে মিষ্টি প্রলেপ থাকে, তাই এই খাবারটি খেতে খুব সুস্বাদু হয়। এইভাবে করে আপনারা কেটে নিয়ে একটি পাত্রে রেখে দেবেন। মুনাক্কাগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। এভাবে করে সবগুলো আপনারা কেটে নেবেন।
ডুবু তেলে এগুলো ভেজে নিচ্ছি। আমি প্রয়োজন মতো তেল নিয়ে নিয়েছি, আর গরম হওয়া মাত্রই আস্তে আস্তে করে ছেড়ে দিচ্ছি সবকটি মুনাক্কা। একটু নেড়ে চেড়ে দিবেন যেন আর একটির সাথে আরেকটি জয়েন্ট হয়ে না যায়। আর খেয়াল রাখবেন এই সময়ে জালটা একটু মিডিয়ামে রাখবেন, তা না হলে দ্রুত দিতে গেলে এপিট উপিট নাড়াচাড়া না করলে পুড়ে যাবে। মুনাক্কাগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটি ঝাঁঝরিযুক্ত চামচ দিয়ে তেলটুকু যতটুকু পারি ঝরিয়ে টিস্যুর উপরে রেখে দেবো যেন একটা তেলটুকু চুষে নেয়। এখন আমি মুনাক্কাগুলো ডুবিয়ে নেওয়ার জন্য একটি শিরা মকানে তৈরি করে নেব। সেজন্য আমি প্রথমে হাফ কাপ পানি এবং 1 কাপ আখের গুড় নিয়ে নিয়েছি, আর মিডিয়াম আঁচে এটি জাল করে নিচ্ছি। আপনারা অবশ্যই আখের গুড় দিয়েই করবেন, কারণ খেজুরের গুড়ে এই মুনাক্কাটা স্বাদ বেশি ভালো হবে না, আখের গুড় দিয়েই অনেক টেস্টি হয়। মিশ্রণটি তৈরি হয়ে যাওয়ার চেনার একটু উপায় আছে। আঙ্গুলের মধ্যে একটু নিয়ে এভাবে দেখবেন, তারের মতো দেখা যাবে। এভাবে তার দেখতে পেলে বুঝবেন যে মুনাক্কাগুলো দেওয়ার সময় হয়ে গেছে। এখন আমার ভেজে নেওয়া মুনাক্কাগুলো হাঁড়ির মধ্যে দিয়ে দিই। এভাবে নাড়তে নাড়তে যখন দেখবেন গুড়ের মিশ্রণটি কমে এসেছে, ঠিক তখন কিছু চালের গুঁড়ি ছিটিয়ে দিয়ে আবার অনবরত নাড়তে থাকবেন যতক্ষণ না এটি শেষ পর্যায়ে শুকনো অবস্থায় না আসে। আপনারা বাজারে রেডিমেড গুঁড়িও দিতে পারেন, আবার ঘরের চালের তৈরি করা গুঁড়িও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এখানে 3 টেবিল চামচ চালের গুঁড়ি অ্যাড করেছি। অল্প অল্প করে দিবেন আর নাড়তে থাকবেন, তাহলে দেখবেন শেষ পর্যন্ত খুব ভালোভাবে মুনাক্কাটি তৈরি হয়ে গেছে। এই দেখুন তৈরি হয়ে গেছে মচমচে সুস্বাদু মুনাক্কা। বৈশাখী মেলার এটি একটি অন্যতম উল্লেখযোগ্য খাবার, আমাদের কাছে সবার কাছে খুবই প্রিয়। আমরা সবাই চেষ্টা করলে খুব সহজে কিভাবে তৈরি করব সেই রেসিপিটি আমি দেখানোর চেষ্টা করেছি। আপনারা সকলে মিলে বাসায় ট্রাই করবেন। আর বৈশাখ উপলক্ষে যেসব টুকিটাকি খাবার আমি দেখাচ্ছি, এগুলো যদি প্রত্যেকটা আইটেমে বাসায় ট্রাই করেন, তাহলে বৈশাখের সময় আপনার বাসায় হয়ে উঠবে একটি বৈশাখী মেলার খাবারের দোকানের মতো। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, কেমন হলো আমাকে জানাবেন, কমেন্ট করবেন, ফ্যামিলি ফ্রেন্ডের সাথে আমার এই ভিডিওটি শেয়ার করবেন। আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমি যে সাজিয়ে দিয়েছি, এভাবেই মেলার মধ্যে বিক্রি হয়। এই ঠোঙ্গা 5 টাকা, 10 টাকা, 5 টাকা, আপনারা যেটা খুশি সেটা নিতে পারেন। আর বাসায় তৈরি করে অবশ্যই মজা পাবেন। আমি আশা করি এ পর্যন্তই আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।